वेलकम स्टूडेंट्स, 3/10/2021 तारीख अर्थात आज के तारीखे जे पैरामेडिकल जो परीक्षा हो पैरामेडिकल परीक्षा बायोलॉजी जो क्वेश्चन एवं उत्तर देवा हलो जदिव परीक्षाटी दुटो भावे हुए चिलो एक टेस्ट फ्रॉम होम और एक ऑफलाइन मोडे अर्थात टेस्ट सेंटर थेके। तो टेस्ट फ्रॉम होमे जरा जरा परीक्षा दिए तादेर कास थेके सेई समस्त प्रश्नगुलो एक जगह जोगाड़ करे से 25 कोश्चेनर लिस्ट बा तालिका आमी दिलाम। तो विभिन्न छात्र छात्री जे जतटुकु स्मरणे छिलो सेई स्मरणे सेई अनुजाई तारा सेई समस्त कोश्चेनगुलो तारा बोलते पेरेछे एबं तादेर जे उत्तर सेई उत्तरगुलो आमी एखाने दिलाम। तो कोश्चेनेर सिरियल नम्बर हयतो हेरफेर होते पारे, हाँ, किन्तु उत्तरगुलो तोमरा देखे नाओ मिलिए नाओ जे तोमादेर कतगुलो सठिक होयेछे। एक नम्बर कोश्चेन, फ्रुक्टोजेर पलिमार कि? फ्रुक्टोजेर पलिमार साधारणत हच्छे इनिउलिन, डालियार कंदमूले डालियार क्षेत्र मूले इनिउलिन पलिमार हिसाब से संचित थाके अर्थात एटा एकटा कार्बोहाइड्रेट स्टोरेज मेटेरियल बोलते पारि। एडिनिन एबं थाइमिनेर मध्ये कयटी बंधनी थाके? एडिनिन एबं थाइमिनेर मध्ये हाइड्रोजेन बंधनी साधारणत थाके दुटो। एडिनिन थाइमिनेर मध्ये PH2 अर्थात फोटो सिसटेम टू रंजकतंत्र कौन तरंग दैर्घ्य सक्रिय है, मैंने PH2 रंजकतंत्र कौन तरंग दैर्घ्य सक्रिय है 680 नैनोमीटर। अपरदी के जी PS1 हे 700 नैनोमीटर सक्रिय है। एंटीबॉडी गठन इंग्रजी कौन अक्षर मत? एंटीबॉडी गठन इंग्रजी कौन अक्षर मत? एर उत्तर है इंग्रजी Y अक्षर मत। स्नेहपदार्थ संश्लेष घटाय कौन अंगाणु? स्नेहपदार्थ संश्लेष अर्थात फैट सिंथेसिस घटाय कौन अर्गानेलिस? साधारणत एटा हबे मसृण ईयर अर्थात मसृण एंडोप्लाज्मिक रेटिकुलम, स्मूथ एंडोप्लाज्मिक रेटिकुलम। तारपरे रयेछे 6 नम्बर कोश्चन, श्वासवायुते अक्सिजेनेर घाटतिर जन्नो आमादेर कोन रोग होते पारे? अर्थात श्वासवायुते आमरा जे श्वासप्रश्वास निच्छि सेई श्वासवायुते जदि अक्सिजेन कम थाके तार फले हृदपिण्डेर जे कोषगुलोते बा हृदपिण्डेर जे मासलगुलोते अक्सिजेन घाटतिर जन्नो अनेक समय आमादेर बुके ब्यथा हय सेई रोगटाके बोलछे एंजिना बला हय। एंजिना, एंजिना हबे सठिक उत्तर। 7 नम्बर कोश्चन, फैटे द्रवणीय जे कौन भिटामिन आमादेर देहे संश्लेषित हय? फैटे द्रवणीय कौन भिटामिन देहे संश्लेषित हय? हच्छे भिटामिन डी, आमादेर त्वके संश्लेषित हय भिटामिन डी। अरीयभावे प्रतिसम्य कौन पर्वेर प्राणीरा? जेटुकु अपशने आमि शुनते पेयेछि छात्रदेर काछ थेके जे अपशने निडारिया छिल ना, कारण सम्पूर्ण अरीयभावे प्रतिसम्य हच्छे निडारिया और एकाइनोडर्माटा पर्वेर प्राणीरा, किन्तु अपशने निडारिया बा एकाइनोडर्माटा पर्वेर प्राणी छिल ना। तो सेई जन्य किछु सदस्य टिनोफोरार किछु सदस्य किन्तु अरीयभावे प्रतिसम्य, जदिव रेडियल सिमेट्रि बला है ना तादेर क्षेत्रे, रोटेशनल सिमेट्रि बला है टिनोफोरा पर्वे जे समस्त सदस्य प्राणीरा रयेछे तादेरके बला है रोटेशनल सिमेट्रि, रेडियल सिमेट्रि तादेर बले ना। जदिव तो अपशने किन्तु टिनोफोरा छिलो तई टिनोफोराटाई उत्तर करा हलो। तो सोडियम आयन नेफ्रनेर कोन अंशे शोषित है? सोडियम आयन नेफ्रनेर कोन अंशे पुनःशोषित है एक्चुअलि हबे कोश्चेनटा छिलो। तो एटार उत्तर हबे निकट संवर्त नालिका बा प्रक्सिमाल कनभलेटेड टिब्यूल। प्रक्सिमाल कनभलेटेड टिब्यूले साधारणत सोडियम आयन पुनःशोषित है प्राय 60-65% विभिन्न द्रावण अणु निकट संवर्त नालिकाय रिअ्याबजर्पशन घटे। शुधुई जे निकट संवर्त है अन्यान्य डिस्टालेओ है किछुटा हेनलि लूपे है तबे सबथेके बेशी रिअ्याबजर्पशन है निकट संवर्त नालिकाय। तारपरे 10 नम्बर, लाइकोपोडियम कोनटिर अंतर्गत? लाइकोपोडियम जाके आरेक नाम बला है क्लाब मस। लाइकोपोडियम किन्तु भास्कुलार प्लान्ट अर्थात संवहन कलाजुक्त उद्भिद, ताहले प्रथम मैंने सेटा हबे एर उत्तर हबे टेरिडोफाइटा। लाइकोपोडियम हच्छे टेरिडोफाइटार अंतर्गत अर्थात क्लाब मस किन्तु टेरिडोफाइटार अंतर्गत। कर्णमध्यस्थ तरल के कि बोले? एखानेओ एकटा कनफ्यूजिंग ब्यापार आछे, अपशने नाकि बोलेछिलो एंडोलिम्फो छिलो पेरिलिम्फो छिलो। तो कर्णमध्यस्थ तरले किन्तु दु रकमई थाके, एकटा इनार लिकुइड जेटा थाके इनार इयारे अथवा अंतकर्णे जे तरलटा थाके ताके बोले एंडोलिम, आर बहिकर्णे अर्थात दुटो जे कम्पार्टमेंट थाके भेतरेर दिके ताके थाके एंडोलिम, बाइरेर दिके थाके पेरिलिम। कोश्चेने किन्तु कर्णमध्यस्थ तरल छिलो, तो एंडोलिमटाई सबथेके बेशी ग्राह्य करा हलो। एबार प्रश्ने जदि एरकम कोनो डबल आंसर होये थाके ताहले हयतो छात्रछात्रीरा तार जन्य नम्बर हयतो पेये जेते पारे। डीएनए प्रतिलिपिकरणेर समय कोन उत्सेचक कोभ्यालेंट बंधनी गठन करे? डीएनए प्रतिलिपिकरणेर समय कोन बंधनी कोभ्यालेंट गठन करे? उत्तर हबे डीएनए पलिमारेज। प्रतिटि निउक्लियोटाइड संयोजनेर समय एटा फसफोएस्टार बंधनी गठित हय जेटा एक धरनेर कोभ्यालेंट बंधनी बटे। अपरदिके टीसीए चक्रेर उत्सेचकगुलि माइटोकन्ड्रिया कोथाय अवस्थान करे? एखाने जदिओ अपशने धात्रे छिलो, मैंने शुधु धात्रे छिलो
কিন্তু যদি অপশানে অন্তঃপর্দা এবং ধাত্রে থেকে থাকে তাহলে সেই অ্যান্সারটাই সবথেকে গ্রহণযোগ্য হবে। কেন? কারণ টিসিএ চক্রের বেশিরভাগ উৎসেচকই থাকে ধাত্রে, অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে থাকে। শুধুমাত্র একটি উৎসেচক যার নাম হচ্ছে সাকসিনেট ডিহাইড্রোজেনেজ, অন্তঃপর্দায় থাকে একটি মাত্র উৎসেচক, তার নাম হচ্ছে সাকসিনেট ডিহাইড্রোজেনেজ। এই উৎসেচকটা একমাত্র অন্তঃপর্দায় থাকে। তো অপশানে যদি অন্তঃপর্দায় এবং ধাত্র থেকে থাকে তাহলে ওই উত্তরটাই সবথেকে গ্রহণযোগ্য হবে, আর যদি না থেকে থাকে তাহলে শুধু ধাত্রেই অ্যান্সারটা পড়লেই ঠিক হবে। অপরদিকে 14 নম্বর কোয়েশ্চেন, এজেন্ট অরেঞ্জ কি? এজেন্ট অরেঞ্জ হচ্ছে একটা উইডিসাইডস বা আগাছানাশক। এই এজেন্ট অরেঞ্জ যখন ভিয়েতনাম ওয়ার হয়েছিল, সেই ভিয়েতনাম ওয়ার যেটা 1955 সাল থেকে 1975 সাল পর্যন্ত চলেছিল, সেখানে সেটা একটা ছিল কোল্ড ওয়ার, নর্থ ভিয়েতনামিজদের সাথে সাউথ ভিয়েতনামিজদের একটা কোল্ড ওয়ার চলছিল। সেখানে সাউথ ভিয়েতনামিজদের পক্ষে ছিল ইউএসএ আর্মি। তো ইউএসএ আর্মিদের ওই বিশাল ঘন বনেতে খুব অসুবিধা হতো, যে লুকিয়ে থাকতো নর্থ ভিয়েতনামিজ যে আর্মিরা, এবং তাদেরকে অনেক ইউএসএ সৈন্য মারা যাচ্ছিলো। তার ফলে তারা অ্যাক্রিডিন, এই এজেন্ট অরেঞ্জকে ব্যবহার করে। এই এজেন্ট অরেঞ্জ ব্যবহার করে বিভিন্ন ধরনের উইডিসাইডসগুলোকে বাধা দেয় জন্মাতে, এবং এর ফলে কি হয় না, এর ফলে তাদের ওই সেই সমস্ত আর্মিদের চিনতে বা সৈন্যদের দেখতে সুবিধা হতো। এই এজেন্ট অরেঞ্জের উপাদান যদি হিসেবে থাকে তাহলে 2,4-D অর্থাৎ 2,4-ডাইক্লোরোফিনক্সি অ্যাসিটিক অ্যাসিড, 2,4-3 যেটা 3-T যেটা বলা হয় অর্থাৎ 2,4-5-ট্রাইক্লোরোফিনক্সি অ্যাসিটিক অ্যাসিড এর উপাদান হিসেবে থাকে, অর্থাৎ আগাছানাশক হিসেবে ব্যবহৃত হয়। 15 নম্বর কোয়েশ্চেন, মানবদেহে প্রধান শ্বাসপেশি কী? মানবদেহের প্রধান শ্বাসপেশি হলো মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, বলা হয় প্রধান শ্বাসপেশি মানবদেহের। 16 নম্বর কোয়েশ্চেন, বাস্তুতন্ত্রের সবচেয়ে বেশি শক্তি কোন স্তরে থাকে, অর্থাৎ কোন ট্রপিক লেভেলে সবথেকে বেশি শক্তি থাকে? তাহলে সবথেকে বেশি থাকে উৎপাদক, কেন? কারণ উৎপাদকরাই সৌরশক্তি গ্রহণ করে, তাদের দেহ স্টোরেজ করে, এবং সেই এনার্জিটাই পরবর্তীতে খাদ্যদের পরবর্তী যে ট্রপিক লেভেল খাদ্য স্তর যেগুলো সেই স্তরে গিয়ে পৌঁছায়। তো সবথেকে বেশি এনার্জি থাকে উৎপাদকদের। 17 নম্বর কোশ্চেন, নিউক্লিওজোম গঠনে লিঙ্কার প্রোটিন হিসেবে কোনটি কাজ করে? নিউক্লিওজোমের গঠনে লিঙ্কার প্রোটিন হিসেবে কাজ করে H1 প্রোটিন, লিঙ্কার প্রোটিন বলা হয় সেই জন্য H1-কে। অর্থাৎ এটা কিন্তু কোর প্রোটিনের বাইরের দিকে থাকে, কোর প্রোটিনে থাকে H2A, H2B, H3 এবং H4, আর বাইরের দিকে যেটা লিঙ্ক করে সেটা হচ্ছে H1 প্রোটিন। 18 নম্বর কোশ্চেন, কোষচক্রের নিষ্ক্রিয় দশা কোনটি? খুবই সোজা কোশ্চেন, কোষচক্রের নিষ্ক্রিয় যে দশা সেটা হচ্ছে G0 দশা, বা একে সুপ্ত দশা বলা হয়, G0 দশা। 19 নম্বর কোশ্চেন, কোন আন্তঃসম্পর্কে একটি জীবের ক্ষতি হয় এবং অপর জীবের কোনো প্রভাব বা ক্ষতি হয় না? সাধারণত এক্ষেত্রে যে সম্পর্কটা সেটা হচ্ছে একটা প্লাস মাইনাস সম্পর্ক, অর্থাৎ একজনের ক্ষতি হচ্ছে, অর্থাৎ মাইনাস জিরো সম্পর্ক, একজনের ক্ষতি হচ্ছে অপরজনের কোনো প্রভাব পড়ছে না, এই ধরনের সম্পর্ককে সাধারণত অ্যামেনসালিজম বলা হয়। হ্যাঁ, এরকম উদাহরণ যেমন জুগলান্স নাইগ্রা বলে একটা বাদাম জাতীয় উদ্ভিদ আছে, যে তার মূল থেকে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ক্ষরণ করে এবং অন্যান্য উদ্ভিদের জন্মাতে, তার চারিপাশে জন্মাতে বাধা সৃষ্টি করে, ঠিক আছে? তো এই ধরনের সম্পর্কটা হচ্ছে একটা অ্যামেনসালিজম সম্পর্ক। 20 নম্বর কোশ্চেন, মিথেন উৎপাদনকারী যে অণুজীব তাদেরকে বলা হয় মিথানো ব্যাকটেরিয়া। মিথেন উৎপাদনকারী যে সমস্ত অণুজীবগুলো রয়েছে তাদের হচ্ছে মিথানো ব্যাকটেরিয়াম বলে, অপশানে মিথানো ব্যাকটেরিয়াম ছিল। তো 21 নম্বর কোশ্চেন, পিতা এবি ব্লাড গ্রুপযুক্ত, মাতা ও ব্লাড গ্রুপযুক্ত হলে সন্তানদের কোন শ্রেণীর ব্লাড গ্রুপ হবে? পিতা যদি এবি হয় তাহলে এবি এর যে দুটো অ্যালিল অর্থাৎ আইএ আইবি, আর অপরদিকে মাতা ও শ্রেণী তাহলে আইও আইও, এখান থেকে দুই ধরনের অ্যালিল সেপারেট যদি হয় তাহলে আইএ একটা আসবে, একটা আইবি আসবে, আর এখান থেকে একই প্রকারের পাবো অর্থাৎ আইও, তাহলে এখান থেকে আইএ আই0 অ্যালিলযুক্ত একটা সন্তান, আইবি আই0 অ্যালিলযুক্ত সন্তান, অর্থাৎ আইএ আই0-র জন্য যেটা হবে এ শ্রেণীর রক্ত, আইবি আই0-র জন্য আসবে বি শ্রেণীর রক্ত, তাহলে এ এবং বি হচ্ছে উত্তর, অর্থাৎ এ শ্রেণীরও সন্তান আসতে পারে, বি শ্রেণীরও সন্তান হতে পারে। 22 নম্বর কোশ্চেন, সেলফিস কোনটি বোঝায়? সাধারণত অপশানে ছিল শ্রিম্প, তো শ্রিম্প হবে সেলফিসের উদাহরণ। ডাউন সিনড্রোমে আক্রান্ত মহিলার বারবডির সংখ্যা কত? ডাউন সিনড্রোমে আক্রান্ত মহিলার বারবডির সংখ্যা হচ্ছে 1। কেন 1? ডাউন সিনড্রোমে সাধারণত ক্যারিওটাইপ যেটা হয় 45A+XX মহিলা বলেছে। এবার আমাদের মহিলাদের জানি যে দুটো এক্স ক্রোমোজোমের মধ্যে একটা এক্স ক্রোমোজোম বারবডিতে রূপান্তরিত হয়, তাহলে অটোজোমের সংখ্যা বৃদ্ধির সাথে বারবডির সম্পর্ক নেই, সেই জন্যে ডাউন সিনড্রোমে আক্রান্ত মহিলার বারবডির সংখ্যা হবে 1। উচিরিয়া ব্যাংক্রপ্টির মুখ্য পোষক হচ্ছে মানুষ, মুখ্য পোষক
হচ্ছে মানুষ। কেন? কারণ পূর্ণাঙ্গ দশাটা মানুষের দেহেই অতিবাহিত হয়, মানুষের দেহেই পূর্ণাঙ্গ দশাতে থাকে উচ্চ ব্যাংকটি হচ্ছে মানুষ। আর লাস্ট কোয়েশ্চেন 25 নম্বর কোয়েশ্চেন, ডাউন সিনড্রোমের ক্ষেত্রে ক্রোমোজোমের কোন প্রকার প্লয়েডি থাকে? ডাউন সিনড্রোম কিছুক্ষণ আগে আমি বলেছি, যার যেটা ক্যারিওটাইপ 45A+XX মহিলার ক্ষেত্রে বা 45A+XY হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, এটা হচ্ছে ক্যারিওটাইপ। তাহলে এখান থেকে যদি দেখি তাহলে এখানে ক্রোমোজোম সংখ্যা কী হয়েছে, এখানে ক্রোমোজোম সংখ্যা কিন্তু সংখ্যার বৃদ্ধি পেয়েছে, ক্রোমোজোম সংখ্যার বৃদ্ধি পেয়েছে, ক্রোমোজোম সংখ্যা কিন্তু গুণিত আকারে বৃদ্ধি পায়নি। ক্রোমোজোম সংখ্যা যদি গুণিত আকারে বৃদ্ধি পেত তখন তাকে বলা হয় ইউপ্লয়েডি। আর ক্রোমোজোম সংখ্যার বৃদ্ধি পেয়েছে অনলি, একটা শুধু বৃদ্ধি পেয়েছে, আমাদের নর্মাল হচ্ছে 44A+XX বা 44A+XY, কিন্তু এখানে হয়েছে একটি ক্রোমোজোম শুধু বৃদ্ধি পেয়েছে, সেই জন্য এটা হবে অ্যানিউপ্লয়েডি। ঠিক আছে, তো এই হলো টোটাল 25টা কোশ্চেনের উত্তর। তোমাদের যদি কোনো ব্যাখ্যা প্রয়োজন হয় তাহলে আমার কমেন্ট বক্সে লেখো, আমি যথাযথ ব্যাখ্যা দিয়ে তোমাদের জিনিসটা আরও বুঝিয়ে দেবো। ধন্যবাদ।